হাই, আমি শিল্পীর স্বপ্ন চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম। রেডি হয়ে গেছি, একটু যাব বাইরে, নিমন্ত্রণ আছে এক জায়গায়, তো চলুন বেরিয়ে দেখা হচ্ছে। বাইরে যদিও বা বৃষ্টি পড়ছে। আমরা আবার দুজনে রোজকার মতন বেরিয়ে পেরেছি দুজনে আবার প্রায় দিনের মতনই বেরিয়ে পড়েছি। বাইরে বৃষ্টি পড়ছে, আমি রেনকোট পরেছি, ও ছাতা নিয়েছে। এটা হাই কর। তো আমাদের এবার চলা শুরু। তো রেনকোটটা ভালো করে পরে নি, ঝমঝমিয়ে বৃষ্টি আসলে ভিজে যাবো। হ্যাঁ হ্যাঁ, এই সপ্তাহতেও তো বেরোলাম। রেনকোটটা পরে নি বলতে একটু ধরতো ফোনটা আমার সামনে। যা মাছ, আমার তো মাথাতেই মুখেই আটকাচ্ছে। বৃষ্টি কি পড়ছে? না এখন ঘুরি ঘুরি, এখন মাথায় পড়ানো পড়ছে না তো, ছাতা আমি খুলিনি। তো একদম অল্প অল্প বৃষ্টি পড়ছে, আজই বাড়ছে না। তা আমরা যাচ্ছি, মাথাটা খুলে গেল জোরে, এখনো বৃষ্টি পড়ছে না, পড়বে করছে। বেরোলে একটু ব্লগ না করলে ভালো লাগে না, তো ওই জন্য ব্লগটা এখন করে করে এমন অভ্যেস হয়ে গেছে যে ব্লগ না করলে মনটা কেমন উসকিস করে। কী সব বলছি, উসকিস করে। কিসে করে যাবো আমরা? ওই তো টোটো, আমরা টোটোও পেয়ে যাচ্ছি। হবে ব্যানার্জি পাড়া, একজনকে সামনে বসতে বলো না। তো আমরা টোটো পেয়ে গেছি, যাই, গিয়ে দেখা হচ্ছে। বৃষ্টি পড়ছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছে, মাস্কটা পরে ফেলি। তো দিদি বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা নেমে গেছি। এমনি দিন তো কেক আর ইয়ে নিচ্ছি, কেক আর বিস্কুট। কত হলো? 20 বারবান দাও। হ্যাঁ বারবান আছে, সেটা কি? বারবান দাও, তাহলে ওইটা দাও, এটা বারবানটাই দাও। হ্যাঁ, এই পয়সা নিয়ে আমার বাড়ি ফিরতে হবে। রোজকার মতন আজকেও আমরা অপেক্ষা করছি, দিদি নামবে, গেট খুলবে, তারপর যাব। সব কিছু আমার হাতে দিয়ে দিয়েছে। চলে এসেছি, এই ঢুকছি। লিফট খোলা না লিফট বন্ধ? গেট থেকে তাড়িয়ে দেবে জানি না, তাড়িয়েও দিতে পারে। আমরা না বলে এসেছি, শিখে গেছি। মাথা করে তুই ওপরে চলে পাল্টে পাল্টা উল্টে ভিডিওটা চলছে, উল্টা পাল্টা বলতে থাকে, হেভি আছে। 3 দিন হবে না? একটু দেবো। চলে এসছি দিদি বাড়িতে, তাড়িয়েও দিতে পারে, না জানিয়ে এসছি তো, ভরসা নেই। তো হাত পা ধুয়ে নিই, সব করে নিই, তারপরে কথা হচ্ছে, দেখা হচ্ছে। এতক্ষণ ধরে গল্প করলাম, অনেকক্ষণ এসছি, কিন্তু ভিডিওটা অন করা হয়নি, গল্প করছিলাম। আসলে গল্প করতে করতে এমন হয় যে সব ভুলে যাই আমরা। তো দিদি চিকেনটা ধুয়ে নিচ্ছে, চিকেনটা ধোয়ার পরে কি কি প্রিপারেশন নেব দেখা হবে। আজকে আমাদের মেনু হচ্ছে চিকেন আর রুটি। আমি বলেছিলাম জানো যে বুলটিকে একটু ফ্রাইড রাইস করি, বলে কি আর ফ্রাইড রাইস খেতে হবে না, রুটি খা। সিল্কি, আমার নতুন নামকরণ আজকে আমার বন্ধু দিল, সিল্কি। তো আমাকে যা নামে বলে তাই নামে ডাকে, মানে পারফেক্ট নাম আমাকে কোনোদিন ডেকে উঠতে পারেনি। সিল্কিও না, সিল্কি আমার ব্যাগে আছে, লাল রঙের ব্যাগ। তো ওয়াশ করার পরে চিকেনগুলো, তারপরে কিভাবে প্রিপারেশন হবে আজকে দেখা হবে। একটা নতুনভাবে চিকেন রান্না হবে। পেঁয়াজগুলো এবার কুচি করে কেটে নিতে হবে। সম্পা যে নতুন এটা দিয়েছে, এটা খুব কাটিং বোর্ডটা খুব সুবিধা হয়েছে কাটতে। বয়স্ক মানুষ হাতে করে নিয়ে যাবি, মেখে চলে যাবি। বলো
কাটছি পেঁয়াজগুলো এবার। পেঁয়াজগুলো কেটে কেটে ফেলছি। তো যাতে ঝাঁঝটা কমে যায় তার জন্য পেঁয়াজগুলো ছুলে এরকম মাঝখান থেকে 2 পিস করে জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পেঁয়াজের ঝাঁঝটা অনেক অংশে কমে যাবে। তো আগে আমি এই কাজটা করে যত ঝাঁঝ হবে ততই তো পেঁয়াজ ভালো হবে, সেটাই তো আমরা জানি। সেটাই তো আমরা জানি, একটু মুখটা দেখিয়ে দে, সেটাই তো আমরা জানি। গুলো কাটা প্রায় শেষ হয়ে গেছে, এবার রসুন আর আদাটা ছাড়িয়ে নেব। প্রসেনজিৎ দৌড়ে আয়। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কুচি করে নিয়েছি, এগুলো এবার একে একে পেস্ট করে নিতে হবে। আর একটা জিনিস, এত জোরে বৃষ্টি নেমেছে আর পুকুরটার ওপর বৃষ্টিটা এত জোরে পড়ছে যে দেখে একটা কুয়াশা কুয়াশা মনে হচ্ছে। কি সুন্দর লাগছে, মানে খালি চোখে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না, অসাধারণ লাগছে, অসাধারণ। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একসাথে পেস্ট করে চিকেনের ওপর এটা দিয়ে দেওয়া হয়েছে। এবার চিকেনটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নিতে হবে। তো একে একে সব মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। হ্যাঁ, জিরে গুঁড়ো এখানে একটু পরিমাণে কমই দেওয়া হবে, তার কারণ কড়াইতে একটুখানি দেওয়া হবে। হ্যাঁ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন। আর সর্ষের তেল। সর্ষের তেলটা পরিমাণ মতন দেবেন, কারণ মাংস অনুযায়ী তেলের পরিমাণটা হবে। আমাদের 1 কেজি মাংস, তো আমরা সেই হিসেবেই তেল দিচ্ছি। আর হলুদের গুঁড়ো। এবার চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। দাও, এর মধ্যে দিই। আর একটা গোটা রসুন, ফ্লেভারটা খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। এবার সুন্দর করে চিকেনটা ম্যারিনেট করে নিতে হবে। আলু, চিকেনে আলু দেওয়া হবে। অ্যাকচুয়ালি আলুটা দেওয়া ঠিক ছিল না, কিন্তু বুলটি ও আলু ছাড়া চিকেন খেতে পারেই না, ওই জন্য আলুটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার দিদি অল্প অল্প করে ভেজে নেবে। এবার ফোড়ন দিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ফোড়ন দিতে হবে। হ্যাঁ, ফোড়নের জন্য দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে শেষ হচ্ছে না, এবার পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। তো পেঁয়াজগুলো ব্রাউন করে ভাজা হোক। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। কিছু মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর কিছু মশলা এখানে দেব। ধনে গুঁড়ো,
ঝাল কেমন লঙ্কা গুঁড়ো? বেশ। কুকমির লঙ্কা গুঁড়ো ধনে না জিরে, একটু জিরে গুঁড়ো। এবার দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। নুন একটু অ্যাড করা আছে, পেঁয়াজ ভাজার সময় দেওয়া হয়েছিল, তাই নুন আর দেওয়া হবে না। একটু জল অ্যাড করতে হবে। বাবা জলটা একটু সামান্য একটু জল দেব, দিয়ে মশলাটা আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। প্রায় 5 মিনিট মতো মশলাটা কষাতে হবে। তো মশলাটা এখন কষানো হোক, তারপরে দেখছি চিকেন। হা ইয়ামি ইয়ামি। এবার এটা ধীরে ধীরে সময় নিয়ে ভালো করে কষাতে হবে। কষা হয়ে হয়ে এসেছে, জল কিন্তু আমরা কোনো অ্যাড করিনি। চিকেনটা কষাতে কষাতেই এতটা জল চিকেন থেকে বেরিয়েছে। তো এই জলের মধ্যে চিকেনটা কষাও হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে। তো চিকেনটা আস্তে আস্তে কষা হোক। খাওয়া কমপ্লিট আমাদের দুজনের, খেয়ে হাঁপিয়ে গেছে। লেবু চা বাবা দেখাও, আরেকজনকে দেখাচ্ছি। কিন্তু এখন কেমন হয়েছে? ভালো হয়েছে। ভাই যখন বললো তখন আমি বুঝতে পারছি, তখন আমার মনে হচ্ছে যে মাকে শেষ করে দিয়ে মায়ের ক্ষতি করে পিছের কি না। আর একজন চা খেতে ব্যস্ত। এটা কি চা খাওয়ার স্টাইল? আমার তুমি নিশ্চয়ই বুঝতে পারছো ওদি ভাই। অনেক রাত হলো, প্রায় 9টা বাজে। তো সারাদিন গল্প করতে, এটা কি হলো? ভালো করেছে, সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধর জন্যই দিয়েছি একটুখানি কাই ফাই আগে সরে দিই। অত মাংস তুই কি করে খাবি? প্লেট সেজে গেছে, পেঁয়াজের অপেক্ষা করছে। পেঁয়াজ দিলেই একদম হামলে পড়বে। এটাই আমি, এটাই ও। একটা এখন একটা তারপর নেব। তো চিকেন কষা ইয়াম্মি দেখালাম, কষাও খেয়েছি। এবার ফাইনাল। হেভি লাগছে। পেঁয়াজ নেই না শিপি, দাও। খাক না পেঁয়াজটা, খা না ওটা। পেঁয়াজ ছাড়া মাংস ভালো লাগে? বললো তো আমি খাবো। এখন খাবো। আমার বেলা বলে ফেলেছে, ওর বেলা। বাস আর না, আর এখানে পেঁয়াজ আছে। আর না। পেঁয়াজ বেশি লাগে না, একটু না। রুটি আর কষা মাংস। কি বলছিস? বর্ষার দিনে বৃষ্টির মধ্যে আমার তো পেঁয়াজ হেভি লাগে। ঝাল ঝাল কষা মাংস, মানে একটা রুটি খাবি? রুটি পেঁয়াজ। মাঝি জোরে বলো। মাঝি এখানে কথা। খুশি একটা রুটি খাবি? না একটু পরে খাবো। তোমরা কটা সময় খাও? দেখুন খাবো। আমি তো জানি না। দারুন। হ্যাঁ রুটি মাংস যে লাল হয়ে গেছে না। আর একটা রুটি।
একটা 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 কমপ্লিট হলো একটা চ্যালেঞ্জ। হুম আমার 3টে হয়ে গেছে। ক নম্বর হলো এটা? 2। 2 নম্বর, 3 নম্বর হবে। হুম। তো মাংসটা তুলে দেখি দে। ও খেতে বসে আমাদের কাউকে চেনে না, আমরা যদিও ওকে চিনতে পারি ও আমাদের চেনেই না, সময় নষ্ট হবে। ভুলে যায়। ভাবতে পারি না এই বেশি। জানি কোথায় খাওয়া প্রায় শেষের দিকে, তো খাওয়াটা এবার কমপ্লিট করে নিই, খাওয়া কমপ্লিট করে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বুলটি বেরিয়ে গেছে, রাত 9:30 বাজে, এবার বাড়ি যেতে হবে, জানি না কিছু পাবো কি পাবো না। আসছি। খুশি রে, আসলাম আবার সামনে মাসে। ভালো থাক। আসলাম খুশি, আসছি আসছি। তো আমরা বেরিয়ে গেলাম এবার বাড়ির দিকে, অনেকটাই রাত হয়ে গেছে, তা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। রিক্সা আছে দেখবি? চ দেখি দেখি রিক্সা পাওয়া যায় কি না, না হলে হেঁটেই যেতে হবে। ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। টাটা বাই বাই, টাটা বাই বাই করে দে একটু। টাটা, বাই বাই, বাই বাই, গুড নাইট। গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।